Hello students, welcome back to All About Nursing channel. So today's video is going to about how to auscultate heart sound. Okay. So heart sound auscultate করার জন্য তো আমরা জানি যে জেনারেলি নরমাল হার্ট সাউন্ড হচ্ছে দুই রকমের, S1 আর S2. সো S1 যেটা হচ্ছে জেনারেট হয় মাইট্রাল ভালভ আর হচ্ছে ট্রাইকাসপিড ভালভ ক্লোজারের জন্য, আর S2 জেনারেট হয় অ্যাওর্টিক এবং পালমোনিক ভালভ ক্লোজারের জন্য. সো S1 যেটা লোকেশন, যেটা বেসিক্যালি যেটা আমি বলছি যে মাইট্রাল এবং ট্রাইকাসপিড ভালভ ক্লোজারের জন্য. সো মাইট্রাল আর ট্রাইকাসপিড ভালভ আমাদের হার্টের অ্যাপেক্সের দিকে আছে. সো সে হার্ট আমাদের জেনারেলি চেস্টের লেফট সাইডের দিকে থাকে. তো মাইট্রাল এবং ট্রাইকাসপিড ভালভ হার্টের অ্যাপেক্স, মানে হার্টের অ্যাপেক্স হচ্ছে আমাদের নিচের দিকটাকে বলা হয়, আর হার্টের উপরের দিকটাকে বলা হয় বেস, রাইট? তো S1 যেটা মাইট্রাল এবং ট্রাইকাসপিড ভালভ ক্লোজারের জন্য হয়, তো মাইট্রাল ট্রাইকাসপিড ভালভ আছে থাকে আমাদের কোথায়? এট্রিয়া এবং ভেন্ট্রিকেলের জাংশনে, তাই তো? তো মাইট্রাল ভালভ ক্লোজারের জন্য মাইট্রাল থাকে হচ্ছে লেফট সাইডে, আর লেফট এট্রিয়াম এবং ভেন্ট্রিকেলের মাঝখানে, আর থাকে ট্রাইকাসপিড থাকে হচ্ছে রাইট এট্রিয়াম এবং ভেন্ট্রিকেলের মাঝখানে. সো তো প্রথম কথা, মাইট্রাল ভালভের লোকেশন হলো, এটা আমাদের ক্ল্যাভিক্যাল বোন, দুদিকে আছে দুটো ক্ল্যাভিক্যাল বোন. সো মিড ক্ল্যাভিকুলার লাইনের ফিফথ ইন্টারকস্টাল স্পেসে ঠিক এরকম জায়গাতে আমরা পাবো, এর ঠিক এরকম জায়গাতে পাবো আমরা মাইট্রাল ভালভের লোকেশনটা. ওকে, আর ট্রাইকাসপিড ভালভ পাবো সেম, আমাদের যে স্টার্নাল বর্ডার আছে ফোর্থ এবং ফিফথ ইন্টারকস্টাল স্পেস ঠিক এরকম জায়গায় স্টার্নাল বর্ডারে পাবো ট্রাইকাসপিড ভালভ. তো ট্রাইকাসপিড এবং মাইট্রাল ভালভের দুটোর সাউন্ডটাকে আমরা বলবো S1 সাউন্ড. তো আমরা স্টেথোস্কোপ প্লেস করব এখানে, এটা হচ্ছে ফিফথ ইন্টারকস্টাল স্পেস ঠিক বিলো দ্য নিপল, মিড ক্ল্যাভিকুলার লাইন, দিস ইজ দ্য ক্ল্যাভিকল, দিস ইজ দ্য ক্ল্যাভিকল, মিড ক্ল্যাভিকুলার লাইন জাস্ট বিলো দ্য নিপল, ঠিক এরকম জায়গাতে আমরা বসাবো, যেখানে আমরা পাবো মাইট্রাল ভালভ S1, আর ঠিক এরকম জায়গাতে যেটা হচ্ছে ডিউ টু দ্য ট্রাইকাসপিড ভালভ. তো বোথ টু সাউন্ডস আর কল্ড S1. নেক্সট আসবো আমরা S2. S2 সাউন্ডটা হচ্ছে জেনারেট হয় পালমোনিক এবং অ্যাওর্টিক ভালভ ক্লোজারের জন্য. সো পালমোনিক ভালভ থাকে, যেটা আমরা জানি যে রাইট ভেন্ট্রিকেল থেকে পালমোনিক ভালভ, পালমোনারি আর্টারি জাংশনে থাকে পালমোনিক ভালভ, আর লেফট ভেন্ট্রিকেল থাকে অ্যাওর্টা স্টার্ট হয়, সেখান থেকে থাকে অ্যাওর্টিক ভালভ. সো পালমোনিক ভালভটা থাকে, পালমোনিক ভালভটা আমরা পাবো হচ্ছে সেকেন্ড ইন্টারকস্টাল স্পেস, ক্লাইভিক্যালের পরেই ফার্স্ট এবং সেকেন্ড রিপসের মাঝখানে ফার্স্ট ইন্টারকস্টাল স্পেস, দিস ইজ দ্য সেকেন্ড ইন্টারকস্টাল স্পেস. তো এই ইন্টারকস্টাল স্পেসে লেফট সাইডে পাবো হচ্ছে, পেশেন্টের, আমি দাঁড়িয়ে আছি পেশেন্টের লেফট সাইডে, সো লেফট সাইডে পাবো হচ্ছে পালমোনিক ভালভ সেকেন্ড ইন্টারকস্টাল স্পেসে, আর ঠিক তার অপোজিট দিকে রাইট সাইডে পাবো হচ্ছে আমরা অ্যাওর্টিক ভালভ. সো সেকেন্ড ইন্টারকস্টাল স্পেসে লেফট সাইডে পাবো হচ্ছে আমরা পালমোনিক ভালভ S2, আর রাইট সাইডে পাবো হচ্ছে আমরা অ্যাওর্টিক ভালভের সাউন্ড. দ্যাট বোথ টু আর কল্ড S2 সাউন্ড.